শ্রীকৃষ্ণের প্রতি গান্ধারীর শাপ। কুরুকুল বিলাসিলা বসুদেব সুত, কহিতে অনল উঠে কি কব অচ্যুত। পুত্র শোকে কলেবর জ্বলিছে আমার, বলো দেখি হেন শোক হয়েছে কাহার। শুনো কৃষ্ণ, আজই শাপ দিব হে তোমারে, তবে পুত্র শোক মোর ঘুচিবে অন্তরে। অলঙ্ঘ আমার বাক্য না হবে লঙ্ঘন, জ্ঞাতিগণ হইতে কৃষ্ণ হইল নিধন। পুত্রগণ শোকে আমি যত পাই তাপ, তুমি এ যন্ত্রণা পাবে, দিলাম এ শাপ। মম বধূগণ যেন করিছে ক্রন্দন, এই মতো কান্দিবেক তব বধূগণ। তুমি যেন ভেদ কইলা কুরু পাণ্ডবেতে, যদু বংশ তেন হবে আমার শাপেতে। কৌরবের বংশ যেন হইল সংহার, শুনো কৃষ্ণ এই মতো হইবে তোমার। গোবিন্দের শাপ দিল কুপিয়া গান্ধারী, শুনি কম্পমান হইল ধর্ম অধিকারী। অন্তর্যামী হরি জানিলেন এ কারণ, সতীর অলঙ্ঘ বাক্য না হবে লঙ্ঘন। আমি জন্মিলাম ভূমি তার নিবারণে, পৃথিবীর ভার যে ঘুচিল এতদিনে। ঈষৎ হাসিয়া কৃষ্ণ বলেন বচন, মম জ্ঞাতি মারিতে পারোয়ে কোন জন। উঠো হো গান্ধারী, নাহি করো হো ক্রন্দন। শাপ দিলা তথাপি না করো সম্বরণ, দুর্যোধন দোষে হইল বংশের নিধন। না জানিয়া আমারে শাপিলা অকারণ, আমি যদি দোষে থাকি ফলিবেক শাপ। আপনার দোষে আমি পাব মনস্তাপ। এতেক বলিয়া মায়া করে নারায়ণ, পুত্র শোকে গান্ধারীকে করেন মোচন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। যুধিষ্ঠিরাদি কর্তৃক মৃত স্বজনগণের শরীর সৎকার। কৃষ্ণের বচনে ধৃতরাষ্ট্র নরপতি, যুধিষ্ঠিরে ডাকিয়া বলিছে মহামতি। মন দিয়া শুনো পুত্র আমার বচন, কুরুক্ষেত্র যুদ্ধেতে মরিল যতজন। রাজ রাজ্যেশ্বর রাজা কুমার রাজার, গণনা করিতে নারী কতেক হাজার। সুহৃদ বান্ধব কারো নাহি সহোদর, সবাকার প্রেত কর্ম করহ সত্তর। অগ্নিকার্য সবাকার করহ এখন, নিমন্ত্রিয়া যতেক আনিল দুর্যোধন। তব আমন্ত্রণে এলো যত যত রাজ, না করিলে প্রেত কার্য হইবেক লাজ। শ্রী ধর্ম সঞ্জয় আর বিদুর সুমতি, ইন্দ্রসেন ধর্মসেন যুযুৎসু প্রভৃতি। ইহারা সকলে যাক তোমার সহিত, করুক অন্ত্যেষ্টি কর্ম যে যার উচিত। কুরুক্ষেত্রে যুদ্ধে যত এসেছিল প্রাণী, সবার সৎকার করো ধর্ম নিপমনি। ধৃতরাষ্ট্র আজ্ঞা পেয়ে ধর্মের নন্দন, চিতাধূমে অন্ধকার করিল গগন। যুযুৎসু দিলেন অগ্নি রাজার আজ্ঞায়, ভীমার্জুন যুধিষ্ঠির আছেন সহায়। জ্ঞাতিগণে অগ্নি দিল ধর্মের নন্দন, চিতাধূমে অন্ধকার হইল গগন। অপর যতেক রাজা মৃত কুরুক্ষেত্রে, যুযুৎসু দিলেন অগ্নি রাজ আজ্ঞা মাত্রে। অষ্টাদশ অক্ষৌহিনী হইল দাহন, অনুমৃতা হইল যতেক নারীগণ। বিষাদ পাইয়া ধর্ম করেন রোদন, প্রবোধ করেন তারে শ্রীমধুসূদন। অপূর্ব কৃষ্ণের লীলা কে বুঝিতে পারে, এ তিন ভুবন আছে যাহার শরীরে। বিশ্বাস করো এ লোক এসব বচনে, বিশ্বরূপ যশোদা দেখিল বিদ্যমানে। চারি ভাই সঙ্গে লয়ে পাণ্ডুর কুমার, গেলেন তর্পণ স্নান হেতু যত আর। গঙ্গায় চলিল সব গোবিন্দ সংহতি, পঞ্চ পাণ্ডবাদী ধৃতরাষ্ট্র নরপতি। গান্ধারী প্রভৃতি কুন্তি দ্রুপদ নন্দিনী, উত্তরা প্রভৃতি আর যতেক রমণী। স্নান আদি কইল সবে জাহ্নবীর জলে, ধর্ম পুরোহিত মন্ত্র পড়ায় সকলে। দুর্যোধন আদি করি শত সহোদর, সবার তর্পণ করিলেন মৃতবর। আর যত রাজগণ সংগ্রামে মরিল,
একে একে সবাকার তর্পণ করিল। ক্ষত্র মতো নিত্য কর্ম ছিল পূর্বাপর, সেই মতো করিল পাণ্ডুর সহোদর। স্ত্রী পুরুষ কইল যত পারত্রিক কর্ম, যেমন বিধান ছিল শাস্ত্র মতো ধর্ম। হেন কালে কুন্তী দেবী গিয়া সেইখানে যুধিষ্ঠিরে কহিলেন মধুর বচনে, কর্ণ মহাবীর হয় আমার নন্দন, সুতপুত্র বলি যারে বলিলা বচন। কন্যাকালে জন্ম হয় আমার উদরে, সূর্যের ঔরসে জন্ম জানাই তোমারে। অসময় বলি তাই করি বিসর্জন, মঞ্জুষা করিয়া ভাসাইলাম তখন। তবে সুত পেয়ে তারে করিল পালন, প্রসিদ্ধ হইল সেই রাধার নন্দন। বলবান দেখি দুর্যোধন নিল তারে, পূর্বের বৃত্তান্ত এই জানাই তোমারে। মায়ের বচন শুনি রাজা যুধিষ্ঠির, বরিশয়ে দুই ধারে নয়নের নীর। বিষাদ করিয়া ধর্ম করেন রোদন, প্রবোধ করেন তারে শ্রীমধুসূদন। যুধিষ্ঠির জিজ্ঞাসেন কুন্তীরে তখন, পুনশ্চ কহিল কর্ণ জন্ম বিবরণ। দুর্বাসার মন্ত্র পায় যে মতো প্রকারে, কহিল সকল কথা রাজা যুধিষ্ঠিরে। এতেক শুনিয়া ধর্ম মায়ের বচন, মলিন বদনে পুনঃ করেন রোদন। এতদিনে হেন কথা কহিলে জননী, কর্ণ মম সহোদর এতদিনে শুনি। ভ্রাতৃবধ করি আমি পাপিষ্ঠ চণ্ডাল, কর্ণ মম সহোদর বিক্রমে বিশাল। হাহাকার করিয়া কাণ্ডয়ে পঞ্চজন, পুনশ্চ প্রবোধ দেন দৈবকী নন্দন। তবে যুধিষ্ঠির রাজা শোকেতে জর্জর, জোর হাতে কহিলেন জননী গোচর। শুনো গো জননী আমি করি নিবেদন, জানিলে না হতো কভু কর্ণের নিধন। গুপ্ত করি রাখিলে না কহিলে আমারে, বৃথা বধ করিলাম জ্যেষ্ঠ সহোদরে। এ সকল কথা যদি কহিতে জননী, তবে কেন বিনাশিব কর্ণ মহাজ্ঞানী। তবে কেন বিনাশিব রাজা দুর্যোধন, দুঃশাসন দুর্মুখাদি ভাই শতজন। তবে কেন ভীষ্মবীর ঈদৃশ হইবে, অভিমন্যু পুত্র কেন রণেতে পড়িবে। তবে কেন হইবে দ্রোণের নিধন, পূর্বেতে এসব যদি কহিতে বচন। দৈবে কর্ণ রাজা ছিল হস্তিনা নগরে, দুর্যোধন তার বাক্য অন্যথা না করে। কর্ণ আজ্ঞাকারী ছিল যত কুরুগণ, যুদ্ধ না হইত মাতা জানিলে এমন। জ্যেষ্ঠ ভাই পিতৃতুল্য সর্বশাস্ত্রে বলে, এ কলঙ্ক রাখিলাম আপনার কুলে। এ বড় দারুণ শোক রহিল অন্তরে, এতদিনে হেন কথা কহিলে আমারে। মা হইয়া পুত্র প্রতি এমতো তোমার, শুনো গো জননী তাপ বাড়িল অপার। শাপ দিব আমি বড় দুঃখ পাই মনে, গুপ্ত কথা না থাকিবে নারীর বদনে। নারীর উদরে কভু কথা না রহিবে, অতি গুপ্ত কথা হইলে প্রকাশ হইবে। এত বলি যুধিষ্ঠির অতি শোকাকুল, পুনঃ প্রবোধেন কৃষ্ণ হয়ে অনুকূল। কৃষ্ণ বাক্যে প্রীত পেয়ে পাণ্ডুর নন্দন, শাস্ত্র মতো করিলেক কর্মের তর্পণ। ঘটোৎকচ রাক্ষসের করেন তর্পণ, পুনঃ স্নান করি কুলে উঠেন তখন। কুলে রহিলেন ধর্ম হইয়া অসুখী, ভীমার্জুন সহদেব কেহ নহে সুখী। গান্ধারী পুত্রের শোকে বিস্তর কান্দিল, প্রতিহীনা নারীগণ যত সঙ্গে ছিল। শান্ত করি যুধিষ্ঠির আনেন শিবিরে, ধৃতরাষ্ট্র প্রভৃতি রহিল অনাহারে। শিবিরে রহিল সবে বিষাদিত মনে, গান্ধারী পুত্রের শোকে কান্দে রাত্রি দিনে। অনাহারে 3 রাত্রি করিল বঞ্চন, নিশি যোগে ফলাহার কইল সর্বজন। আজি 3 দিন হইল পুত্র নাহি দেখি, কোথা দুর্যোধন কোথা দুর্মুখ ধানুকি। গান্ধারী কৃষ্ণেরে কন করিয়া রোদন, আজি শূন্য হইল মম সকল ভুবন। কোথা গেল দুর্যোধন কহ যদুমণি, অকারণে প্রাণ ধরি আমি অভাগিনী।
সকল সংসার শূন্য পুত্রের বিহনে। শুনো কৃষ্ণ, কত দুঃখ উঠে মম মনে। শতপুত্র আমার যেমন শশধর, কি হইল কোথা গেল কহ যদুবর। সে হেন সুন্দর মুখ অনলে পুরিল, নানা আভরণ অঙ্গে কেবা কাড়ি নিল। অগুরু চন্দনে লিপ্ত ছিল নিরন্তরে, কেমনে অনল দিলা এমন শরীরে। স্বপ্নবৎ দেখি এই সকল সংসার, কহ কোথা গেল মম শতেক কুমার। সুবর্ণ রচিত পুরী নীলকঞ্জন, কহ কৃষ্ণ কোথা গেল আমার নন্দন। শকুন্তল কনক শরীর সুকুমার, দুঃশাসন আদি পুত্র কোথা সে আমার। শোক দুঃখ ভয়ে আমি হইলাম উন্মনা, কোথা শত বধূ মোর খঞ্জন নয়না। স্মরণ করিতে মম বিদরে পরাণ, হস্তিনা হইল শূন্য শুনো ভগবান। এ বড় অন্তরে দুঃখ নহিল আমার, বৃদ্ধকালে কোন গতি হইবে আমার। মরিলে পুত্রের হাতে না পাবো আগুন, ইহা ভাবি আরো দুঃখ বাড়ে চতুর্গুণ। কি বুঝিয়া এত তাপ দিলেন আমারে, শুনো হে করুণাময় নিবেদি তোমারে। এত জ্বালা আগেতে না জানি গদাধর, পুত্র শোকে আমার দহিছে কলেবর। ওহে ভীমসেন, শুনো আমার বচন, আর বিষ তোমারে না দিবে দুর্যোধন। আর কেবা যতুগৃহ করিবে নির্মাণ, ঘুচাইল সব ভয় প্রভু ভগবান। শকুনি আমার ভাই গেল কোথাকারে, আর কে যন্ত্রণা দিবে আমার পুত্রেরে। ওহে যুধিষ্ঠির, তব হইল শুভ দশা, আর কে তোমার সঙ্গে খেলাইবে পাশা। গান্ধারের নাথ কোথা দুরাত্মা শকুনি, তোমা সবাকার ভয় ঘুচিল এখনি। এত বলি গান্ধারী পড়িল ভূমি তলে, যুধিষ্ঠির ধরি তুলিলেন সেই কালে। সান্ত্বনা করেন কৃষ্ণ বিবিধ প্রকারে, নানাবিধ শাস্ত্র কথা বুঝাইল তারে। শুনো গো গান্ধারী, শুনো পূর্ব বিবরণ, ভূমিষ্ঠ হইল যবে রাজা দুর্যোধন। এসকে সেসব কথা নহে তো বিধান, বিদুর কহিল যত সকলই প্রমাণ। দুর্যোধন শোকেতে ক্রন্দন করো বৃথা, অনিত্য সংসারে আমি আছি কোথা। অদ্য বা পক্ষান্তে হয় অবশ্য মরণ, শুনো গো গান্ধারী শোক করো অকারণ। বিস্ময় পাণ্ডব কথা অমৃত লহরী, শুনিলে অধর্ম খণ্ডে পরলোকে তরি। শুনো শুনো ওহে ভাই হয়ে এক মন, কাশীরাম দাস কহে ভারত কথন।